কিশোরগঞ্জের ভৈরবে ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় ৩টি বগি লাইনচ্যুত হয়েছে। এতে ২৫ জন যাত্রী আহত হয়। শুক্রবার সকাল ৯:৩০টার দিকে ভৈরব রেলওয়ে স্টেশনে এই দুর্ঘটনা ঘটে। ঢাকা থেকে ছেড়ে আসা কিশোরগঞ্জগামী আন্তনগর ১১ সিন্দুর ট্রেনটি ভৈরব রেলওয়ে স্টেশনে পৌঁছায় সকাল ৯:৩০টার দিকে। ট্রেনের ইঞ্জিন ঘোরানোর সময়ে ইঞ্জিনের ধাক্কায় ট্রেনের ৩টি বগি লাইনচ্যুত হয়। এ সময় ট্রেনের ইঞ্জিনের হুক ভেঙে একটি বগি লাইনচ্যুত ও ৩টি বগির দরজা, জানালা, গ্লাস ফ্লোর, উঠার সিঁড়ি ভেঙে গেছে। ট্রেনটি ক্ষতিগ্রস্ত হওয়ায় যাত্রীরা বিকল্প রাস্তায় গন্তব্যে রওনা দিয়েছিল। প্রত্যক্ষদর্শী ও যাত্রীরা এ ঘটনায় ট্রেনের চালকের গাফিলতি বলে দাবি করেন। আখাউড়া থেকে উদ্ধারকারী ট্রেন এসে ২ ঘন্টা চেষ্টার পর ক্ষতিগ্রস্ত ট্রেনটি পুনরায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা ও যাত্রীরা জানান, ট্রেনটি স্টেশনে আসার পর কিশোরগঞ্জ যাবার উদ্দেশ্যে ইঞ্জিন ঘোরানোর পর হঠাৎ করে বিকট শব্দ হয় এবং যাত্রীরা সব আতঙ্কিত হয়ে কান্নাকাটি শুরু করে। এ সময় অনেক যাত্রী আহত হয়, কয়েকজনের হাত পা ভেঙে গেছে। নারী পুরুষ সহ অনেক যাত্রী আহত হয়। ভৈরব রেলওয়ে স্টেশন মাস্টার নুরুন নবী বলেন, স্টেশনে ট্রেন আসার পর ট্রেনটি ইঞ্জিন ঘোরানোর সময়ে ইঞ্জিনের ধাক্কায় ট্রেনে একটি বগির 4টি চাকা লাইনচ্যুত হয়েছে এবং 3টি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। আখাউড়া থেকে রিলিফ ট্রেন এসে 2 ঘন্টা চেষ্টার পর মেরামত করায় ট্রেনটি পুনরায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে 12টা 10 মিনিটে ছেড়ে যায়।